কি রকম রাস্তা। কেমন আছেন আপনারা? এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, তো তাই জন্য চলে এলাম আজকে মাইথন ড্যাম। তো মানে এটা কোনো কথা? মাইথন ড্যামে এসেছি আজকে। বর্ষা আসানসোলে প্রচুর 7-8 দিন ধরে বৃষ্টি হচ্ছে এবং অনেক বৃষ্টি, তার মধ্যে মাইথন ড্যাম পুরো জলে ভর্তি। এবং আজকে আপনাদেরকে দেখাবো যে মাইথন ড্যামে কীরকম বৃষ্টির জন্য কতটা জল জমে আছে। আমার পেছনে আপনারা অবশ্য দেখতেই পাচ্ছেন যে পুরো মাইথন ড্যাম, পুরো যে দ্বীপগুলো আগে দেখা যেত পরিষ্কার, তার অনেকাংশ ডুবে গেছে। এবং মাইথনের যে গেটগুলো আছে, যে ড্যাম্পের, সেই গেটগুলোকে খোলা হয়েছে। তো আজকে আপনাদেরকে সেই ড্যাম্পের গেট খোলাগুলো কেমনভাবে জল পড়ছে সেটা দেখাবো, আর মাইথন ড্যামের চারদিকের যে প্রাকৃতিক পরিবেশ আছে সেগুলো দেখাবো। ये बड़ी अच्छी बात कही आप। একদম পুরো ভর্তি। তো এবার আমরা যাচ্ছি আপনাকে দেখাতে যে মাইথন ড্যামের নিচটায় যেখানে জল ছাড়া হচ্ছে একটা প্লেস আছে, সিক্রেট প্লেস, সেখান থেকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সঙ্গে। প্রচুর বাইরের এখন সবাই যারা লোকাল আছে তারা এখন এই সময় মাইথন ড্যামে ঘুরতে আসে। তো আপনাদেরকে আমিও দেখাতে নিয়ে যাচ্ছি। বর্ষাকালে মাইথন ড্যামের রূপ দুর্দান্ত লাগে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ওগুলো কেমন সুবিশাল জলাশয়, চারদিকে পুরো জলে পড়ে গেছে। আর দূরে দূরে দেখতে পাচ্ছেন ছোট ছোট পাহাড়। ওই দ্বীপটা আগে দেখা যেত, সামনে যে দ্বীপটা ছোট মতো দেখতে পাচ্ছেন ওই দ্বীপটা দেখা যেত, এখন দ্বীপটা পুরো ভরে গেছে, চারদিকে জল। কি সুন্দর! একদম ব্যারেজের নিচের দিকে, আর রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম রাস্তা। এই রাস্তায় কেউ যদি ভাবে যে আমি বিনা মানে গাড়ি স্টার্ট না করে চলে নামিয়ে দেবো, তো খুবই অসুবিধার মধ্যে পড়বে। কারণ এটা আপনার হচ্ছে গিয়ার প্লাস হচ্ছে ব্রেক দুটো দিয়ে তবে আপনাকে গাড়ি নামাতে পারবেন। এখানে এত ডাউন থাকে, আর ওঠানোর সময় তো অবস্থা খারাপ হয়ে যায়। ট্যাঙ্কের জল ছাড়া। তো আমরাও দেখতে যাচ্ছি কিভাবে জল ছাড়া হচ্ছে।
পুরো ঢুকে গেলাম, চোখ ছাড়া কেউ বুঝতে পারবে না। এই দৃশ্য আপনারা দেখতে পাবেন না, একটা দুটো তিনটে গেট খোলা হয়েছে আর চারদিকে শুধু জলঘোনা। मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं। मैं सबसे पहले देख रहा है विनोद। প্রচণ্ড ভিড় হয়ে আছে। পুরো ভিজে গেলাম একদম, যে ছিটকে আসছে পুরো অর্ধেক মানে সেলুনে যেমন ভাবে চান মানে মাথায় জল দেয় সেইভাবে পুরো চান করিয়ে দিয়েছে একদম। বুঝতেই পারছেন যে জলের কতটা ফোর্স আছে এখন। তো এই দৃশ্য অনেক কম দেখা যায়, অনেক মানে এত বৃষ্টি মানে মাঝে মাঝেই দেখা যায় না। তো এই গেটটা পার করতে হবে, তার জন্য ব্যাগটা খুলে নিয়ে আগে। এই দৃশ্য অনেক কম দেখা যায়। তো আজকে আমি এসেছিলাম, এসে আপনাদেরকে দেখিয়ে দিলাম। शाबाश बेटा, बहुत बढ़िया। যে মাইথন ব্রিজের কীরকম, মাইথন ড্যামের গেট খুললে কীরকম হয়। তো নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে। তো যদি আমার ভালো লাগে ভিডিওটা, অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন আর অবশ্যই বেল আইকনটা বাজিয়ে নেবেন, তাহলে নেক্সট ভিডিও যখন আপনাদের আসবে তখন দেখতে সুবিধা হবে। তো আজকের মতো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সামাজিক কাজে লেগে থাকুন। বাই। ऐसे और भी कई एंटरटेनमेंट और धमाकों के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब कीजिए।